হ্যালো বন্ধুরা, আমি ত্যাগরাজ শাসন। আজকে আমি আপনাদেরকে একটি মাইক্রোফোনের আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো। মাইক্রোফোনটির মডেল হচ্ছে ফিফাইন K670। সো প্রথমে চলুন আনবক্সিং দেখে নিই, তারপরে দেখে নেব এর ফুল রিভিউ। বিডিশপ প্রোডাক্টটি অনেক ভালোভাবে প্যাক করেছিল, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। কেননা যদি হালকা ধাক্কাও লাগে তারপরেও ভিতরের প্রোডাক্টগুলো ড্যামেজ হবে না। সো চলুন প্যাকেটটা আমরা খুলে নিই, তারপরে আমরা দেখব ভিতরে অ্যাকচুয়ালি কী কী আছে। এই হচ্ছে প্রোডাক্টটি। সো প্রোডাক্টটিও তারা অনেক ভালোভাবে প্যাক করেছে বাবল র্যাপার দিয়ে। প্রোডাক্টটি খুলে সর্বপ্রথম আমি একটি বক্স দেখতে পাচ্ছি, এবং এই বক্সে তারা আমাকে একটি কফি মগ দিয়েছে যেখানে বিডি শপের ব্র্যান্ডিং করা আছে। এই জন্য বিডি শপকে ধন্যবাদ। মগটি আমার কাছে খুব পছন্দ হয়েছে। এটি সাইডে রাখি এবং আমরা এখন সরাসরি চলে যাই আমাদের প্যাকেটটিতে। প্যাকেটটি আমরা খুলি, তার আগে আমরা দেখতেছি একটা চিঠি বা খাম। এর ভিতরে আসলে ইনভয়েসটি আছে আমাদের। সো ইনভয়েসটি দেখার কিছু নেই, আমরা চলে যাচ্ছি প্যাকেটটি। সো প্যাকেটটি খুললে আমরা উপরে একটি ফোম দেখতে পাচ্ছি। ফোমটি সাইডে রাখলে আমরা আমাদের সবগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি। সো প্রথমে একটি প্লেটের মতো আছে, যেটা অ্যাকচুয়ালি টেবিলে থাকবে। এর উপরেই আমাদের মাইক্রোফোনের স্ট্যান্ডই থাকবে এবং এটি অনেক ভারী। এবং তারপরে দেখতেছি এখানে এগুলো কিছু নয়, এখানে জাস্ট ফোম দেওয়া আছে। ওই আমাদের জিনিসগুলো যেন ভালো থাকে সেই জন্য প্রচুর ফোম দিয়ে রেখেছে তারা। তারপরে আমরা কেবলটি দেখতে পাচ্ছি। এই কেবলটি হচ্ছে ইউএসবি টাইপ বি টু টাইপ এ। কেবলটি আমরা সাইডে রাখলে এরপরে আমরা দেখতে পাবো একটি মাইক্রোফোন টেবিল স্ট্যান্ডের উপরের অংশ, যেটা এই যে প্লেটটা আমি দেখাইলাম সেটার সঙ্গে লাগাই রাখবো। এবং এখানে আরেকটি স্ক্রু দেখতে পাচ্ছি, এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাইক্রোফোনটি। সব কিছুই খুব ভালোভাবে প্যাক করা আছে। সো এই ছিল একটি আমার আনবক্সিং ভিডিওটি, এবং মাইক্রোফোনের এই প্যাকেটের ভিতরে কী কী পাচ্ছি সব কিছুই এখানে দেখতে পাচ্ছেন। সো চলুন এখন আমরা চলে যাই রিভিউতে। মাইক্রোফোনটির সাউন্ড কীরকম এটা আপনাদেরকে সম্পূর্ণ বোঝানোর জন্য আমি আজকের ফুল ভিডিওটা এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করব। এবং আমি সকালের দিকে রেকর্ড করতেছি, কেননা এই সময় আমার বাসার পাশে অনেক কাজ চলে, বাসা তৈরি হচ্ছে, সেই কাজগুলো চলে। তো শব্দ একটু একটু আসতেছে। সো আপনারা বুঝতে পারেন যে এটার মানে নয়েজ ক্যান্সেলেশন পাওয়ারটা কীরকম বা কীরকম সাউন্ড করতেছে এরকম হালকা শব্দের ভিতরেও। সেই জন্য আমি এই সময়টা বেছে নিয়েছি। সো ভিডিও শুরু করার আগে আমি বলে নিচ্ছি যে আমি 70% দিয়ে রেকর্ড করতেছি, এবং আমি 100% থেকে 0% সবগুলোতে আপনাদেরকে রেকর্ড করে শোনাচ্ছি যে কীরকম লাগে। সো যেহেতু কন্ডেন্সার মাইক্রোফোন, আই থিঙ্ক 60-70%-এর ভিতরে রেখে রেকর্ড করাটাই সব থেকে বেস্ট হবে। এবং আজকের যেই অডিওটা আপনারা শুনতেছেন এটা একবার র অডিও, আমি কোনো প্রকার এডিট করব না। আমি যেই 70%-এ ভিডিওটা করতেছি সেই 70%ই রেখে দেবো। সো চলুন প্রথমে আমরা 100% থেকে 0%-এ দেখি কেমন লাগে। সো এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা 100% সাউন্ডে, এবং আমি দেখতে পাচ্ছি যে আমার সাউন্ডটা ফাটে ফাটে যাচ্ছে। এই সাউন্ডটা আমার 90%-এ, এটা 80%-এ রেকর্ড হচ্ছে, এটা 70%, এটা 60%, এটা 50%, 40%, 30%, 20%, 10%। সো আমি 100 থেকে 10 কমাইতে কমাইতে আমি 0%-এ নিয়ে এসেছি। এখানে একটি ভলিউম কন্ট্রোলের নুব আছে। তারপর আমি অর্ডার সিরিজেই 10 কমায় কমায় আপনাদেরকে দেখাইলাম, তাহলে আপনারা ঠিকমতো বুঝতে পারবেন যে কত পার্সেন্টে কত সাউন্ড চলতেছে। চলুন এখন আমরা ভিতরে যেগুলো আমরা পেয়েছি সেগুলো সম্পর্কে জানে নেই। সো প্রথমেই যদি বলতে হয় বক্সটার কথা, তবে আমার কাছে বক্সটার প্যাকেজিং ভালো লেগেছে, এবং একটা জিনিস ভালো লেগেছে, ভিতরে সব কিছু প্রোটেক্ট রাখার জন্য অনেক বেশি ফোম ইউজ করা হয়েছে। এবং তারপর একটা জিনিস, যে জিনিসটা আমার খুব একটা কাজে লাগবে না, কেননা আমি এক্সটার্নাল একটি মাইক্রোফোন স্ট্যান্ড কিনে নিয়েছি জেনেরিক ব্র্যান্ডের NB35। যে স্ট্যান্ডের রিভিউ আমি 2-1 দিনের ভিতরে আমার চ্যানেলে আপলোড করব। সো আপনারা যদি স্ট্যান্ড না কিনেন সেক্ষেত্রে আপনারা এরকম একটি কী বলে মাইক্রোফোন স্ট্যান্ড পেয়ে যাবেন টেবিলে রাখার জন্য। এই প্যাকেটের ভিতরে এরকম একটি স্ক্রু দেখতে পাবেন, যেটা সাধারণত 1 ইঞ্চি বাই 3/4 ইঞ্চি স্ক্রু। এটা জেনারেলি ইউজ হয় আপনি যদি এমন কোনো মাইক্রোফোন স্ট্যান্ডে কানেক্ট করেন যে মাইক্রোফোন স্ট্যান্ডটির থ্রেড হচ্ছে 3/4, সেক্ষেত্রে যেমন NB35 স্ট্যান্ডটিতে এটা লাগবে। এই স্ট্যান্ডের নিচে, যেটা আপনারা আনবক্সিংয়ের সময়ও দেখেছেন, একটি প্লেটের মতো আছে, সেই প্লেটটি, এবং এই প্লেটটি অনেক বেশি ভারী। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম এটা ভারী, বাট এতটা যে ভারী সেটা আমি আসলে বুঝতে পারিনি, নেওয়ার পরে বুঝতে পেরেছি। এবং এরকম একটি ছোটো স্ট্যান্ড আছে। এই স্ট্যান্ডের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনারা এইভাবে খুলতে পারবেন, এবং খুলে আপনারা এই
স্ট্যান্ডটা 3 ভাগে বিভক্ত করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি ছোট জায়গা লাগে, দেখা যাচ্ছে যে আপনার ছোট স্ট্যান্ড লাগতেছে, আপনি ছোট করতে পারতেছেন, এবং যদি বড় স্ট্যান্ড লাগে সেক্ষেত্রে আপনি বড় করতে পারতেছেন। এই বক্সটার ভিতরে মাইক্রোফোনের একটি কেবল দেওয়া আছে, ইউএসবি টাইপ বি টু টাইপ এ কেবল। টাইপ এ কেবল দেওয়ার যেটা সব থেকে বড় সুবিধা সেটা হচ্ছে আপনি যদি মাইক্রোফোনকে খুলতে চান কেবলটা খুব সহজেই খুলতে পারবেন, এক্সএলআর কেবলের যেটা সমস্যা হয়। এবং সব শেষে আমরা কথা বলবো মাইক্রোফোনটি সম্পর্কে। মাইক্রোফোনটির সামনে দিয়ে একটা ভলিউম কন্ট্রোল করার অপশন পাবেন, যেটা দিয়ে আপনি ভলিউম 0 থেকে 100% পর্যন্ত কম বেশি করতে পারবেন, এবং পিছন দিকে একটি হেডফোন জ্যাক পাবেন। আমার কাছে পার্সোনালি এই হেডফোন জ্যাকটি একদমই পছন্দ হয়নি, কেননা এটাতে হালকা নয়েজ আসতেছিল, যেটা আমার কাছে ভালো লাগেনি। বাট যেহেতু মাইক্রোফোন, সেহেতু মাইক্রোফোনের হেডফোন হয়তোবা খুব বেশি মানুষ ইউজ করবে না, তো খুব একটা এটা প্রবলেম হওয়ার বিষয় না। এখন যদি মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটির কথা বলেন, তাহলে আপনারা তো সাউন্ড শুনতে পাচ্ছেন একটা। এবং আমি গতকাল মাইক্রোফোনটি পাওয়ার পরে আমরা 3টা ফ্রেন্ড মিলে একটি গান রেকর্ড করেছিলাম, যেই গানের প্রথমে আমি জাস্ট গিটার বাজাইছি এবং তারপরে গান এবং বিট বক্সিং হয়েছিল। সো আমি সেটাও আমার ভিডিওর শেষের দিকে অ্যাড করে দিব, যেন আপনারা বুঝতে পারেন যে এখানে গান করতে গেলে কেমন সাউন্ড হবে, যেহেতু অনেকেই মাইক্রোফোনটা নিতে পারেন গান করার জন্য সেহেতু। সো এতক্ষণ বললাম মাইক্রোফোনের বডি সম্পর্কে। এখন যদি আমরা মাইক্রোফোনটার স্পেসিফিকেশন সম্পর্কে বলতে চাই, এটার পলার প্যাটার্ন হচ্ছে কার্ডিওয়েড। দ্যাটস মিন আপনি যে সামনে থেকে রোড করতে পারবেন, পিছন থেকে রোড করতে পারবেন না। এবং আমি BM800 মাইক্রোফোনটি ইউজ করেছিলাম। সো BM800 মাইক্রোফোনের আশেপাশে বা পিছন থেকেও যতগুলো সাউন্ড ক্যাচ করতেছিল, তার থেকে এই মাইক্রোফোনটা খুবই কম ক্যাচ করতেছিল, যেই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে এই মাইক্রোফোনের। আমি যে গানটার কথা বললাম, এই গানটাতে বিট বক্সিং সামনে থেকে করতেছিল, এবং আমরা দুইজন গিটার আমি বাজাচ্ছিলাম, আমার ফ্রেন্ড গান করতেছিল, আমরা একটু সাইডে ছিলাম, তারপরেও আমাদের সাউন্ড একটু কম এসেছে, যেটা অনেক ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি। এটাই হচ্ছে কার্ডিওয়েড মাইক্রোফোনের বৈশিষ্ট্য। এরপর যদি আমরা ফ্রিকোয়েন্সি রেসপন্সের কথা বলি, তাহলে 50 কিলোহার্টজ হচ্ছে ফ্রিকোয়েন্সি রেসপন্স, এবং সেন্সিটিভিটি হচ্ছে -46 ±3 ডেসিবেল, এবং এটা 5 ভোল্টের পাওয়ার নেয় কম্পিউটার থেকে নিয়ে কাজ করে। এবং এই ফুল প্যাকেট যেটা, এটার ওয়েট অ্যারাউন্ড 1 কেজির মতো। সো এটা যেটা আমরা বললাম সেটা হচ্ছে এটার প্যাকেটে যেটা লেখা ছিল বা এটার স্পেসিফিকেশনে যেটা লেখা ছিল ওয়েবসাইটে, সেখান থেকে। এবং রিয়েল লাইফে মাইক্রোফোনটি কেমন সাউন্ড করতেছে সেটা কিন্তু আপনারা আমার ভয়েস দেখে বুঝতে পারছেন। তো যে গানটার কথা বললাম সেই গানটা আমি কিছুক্ষণ এখানে প্লে করে শোনাচ্ছি, যেখানে প্রথমে শুধু আমি গিটার বাজাইছি। সো আপনারা যেন বুঝতে পারেন যে শুধু একটা ইনস্ট্রুমেন্ট রেকর্ড করলে কেমন দেখায়, এবং তারপরে গান যখন শুরু করবো তখন যেন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন যে এখানে গান রেকর্ড করলে কেমন দেখায়। এতক্ষণ আমরা যা বললাম সব কিছু এর ভালো সাইড বা প্রোসগুলো বললাম। এখন যদি কনসের কথা জিজ্ঞাসা করেন, আমার কাছে দুটো কনস মনে হয়েছে। একটা হচ্ছে এটার মাইক্রোফোন কেবলটি। সো অনেকের কাছে কেবলটি মোর দেন এনাফ হইতে পারে, বাট আমার কাছে একটু শর্ট মনে হয়েছে কেবলটা। এটা আমার পার্সোনাল মতামত। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে এর ভিতরে একটা ব্লু লাইট সবসময় জ্বলে রাখে, এটা বন্ধ হয় না, যে জিনিসটা অনেক সময় কাজ করার সময় ডিস্ট্রাকশন দিতে পারে। বাট অনেকের কাছে অ্যাকচুয়ালি লাইটিং ভালো লাগে, তাদের ভালো লাগবে, বাট আমার কাছে পার্সোনালি লাইটিংটা ভালো লাগেনি। দ্যাটস ওয়াই আমি অ্যাকচুয়ালি অন্য মাইক্রোফোন নিতে চাইছিলাম শুধুমাত্র লাইটটার কারণে। বাট এই বাজেটে এই মাইক্রোফোনের থেকে ভালো মাইক্রোফোন আমি কোথাও পাবো না, দ্যাটস ওয়াই আমি এই মাইক্রোফোনটা কিনেছিলাম। এবং শেষে বলি আমি প্রাইস সম্পর্কে। এর প্রাইস হচ্ছে 4900 টাকা। এবং বিডি শপে এখন একটি মেলা চলতেছে, বৈশাখী মেলা, সেখানে আমি 100 টাকা বিকাশে ক্যাশব্যাক পেয়েছি। সো আমার লাগছে 4800 টাকা। আমি এই মাইক্রোফোনের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। প্রাইস যদি আপ ডাউন হয় আপনারা এখান থেকে দেখতে পারেন, এবং ওইখান থেকে মাইক্রোফোনটা আপনারা কিনতেও পারেন। আমার যদি পার্সোনাল মতামত বলতে চান, আমি কালকে অনেক গান রেকর্ড করেছি মাইক্রোফোনটা দিয়ে। সো আমি বুঝেছি অ্যাকচুয়ালি সাউন্ডটা কীরকম। সো আমার পার্সোনাল মতামত আপনি কিনতে পারেন। যদি আমার কাছে কম্প্যারিজন করতে বলেন BM800 এবং এই মাইক্রোফোনে, সো আমি স্লাইডলি এই মাইক্রোফোনটা আগায় রাখবো, এবং আমি চেষ্টা করবো ফিউচারে কখনো BM800 এবং এই মাইক্রোফোনটির একটি কম্প্যারিজন ভিডিও দেওয়ার, যেহেতু আমি ওই মাইক্রোফোনটি অলমোস্ট 1.5 বছর ধরে ইউজ করেছি এবং এই মাইক্রোফোনটি রিসেন্টলি ইউজ করতেছি। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। আই থিঙ্ক আমার এই রিভিউ এবং আনবক্সিং ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি কোনো কোশ্চিন থাকে আমার ডিসক্রিপশনে বলতে পারেন, আমি সেটার অ্যান্সার দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনি যদি ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনের বিভিন্ন টিউটোরিয়াল চান, এবং যদি এরকম গ্যাজেটের রিভিউ আনবক্সিং চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।